এগুলো হচ্ছে ফ্রিজ সাইড, যত ফ্রিজ এখানে আছে খোলা যায় না, কেল্লাই জানে। এগুলো তো দেখলেন কালো, এখন দেখেন সাদা। এগুলো হচ্ছে সাদা। এটা হচ্ছে ডিপ, এটাও ডিপ, এটাও ডিপ। মানে যে ছবি দেওয়া আছে মাছ মাংস রাখা। এটা প্রাইস হচ্ছে এটা এটাই যে আমি এটা বলতে মানে মাপটা লেখা আছে 24। আমাদের যেমন 10 সেফটি 11 সেফটি এইভাবে, কিন্তু এটা জানি না, ওইটা হচ্ছে শার্প কোম্পানির। এগুলো শার্প। আচ্ছা, এগুলো সব শার্পের, কিন্তু এই কালোগুলা তাহলে তোশিবা। এগুলো তোশিবা। এটা প্যানাসোনিক। এটা কালোগুলা সব প্যানাসোনিক। এটা আবার ইটাচি, এটা জাপান কোম্পানি। ভালোই ফ্রিজগুলো। আমরা এখন ওয়াশলেট আর হচ্ছে এসি নিলাম, এখন কথা বলতেছে।